Hi viewers, today I came to the Afghan restaurant named Hotun Kebab and taken some delicious food. The restaurant situated at Mississuga, Ontario. Canada got many restaurants, but if we want halal food, we should go to Afghani, Pakistani and Bangladeshi restaurant. Friends, now I try to show you inside the restaurants and food. Thank you. হ্যালো গাইস, এই রেস্টুরেন্টটি মূলত কাবাবের আইটেম তৈরি করে থাকে। তো কাবাবের যত ধরনের আইটেম আছে এই রেস্টুরেন্টটিতে মোটামুটি পাওয়া যায়। এখানে বিফ, চিকেন এবং মাটন অর্থাৎ সব ধরনের কাবাবই এখানে আছে। তো আজকে আমি যে ফুডটি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে বিফ গ্রিল কাবাব, সাথে ওরা এক্সট্রা নান অথবা রুটি জাতীয় একটা জিনিস, একটা ফুড সার্ভ করে, যেটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। আর এই আফগান এবং পাকিস্তানি এই রেস্টুরেন্টগুলিতে এই যে কোনো ফুডের সাথেই ওরা এই রুটি জাতীয় জিনিসটি সার্ভ করে, আমি যতটুকু দেখতে পেলাম। আমরা এখানে যে ফুডটি অর্ডার করেছিলাম এই ফুডটি পার প্লেট হচ্ছে 12 কানাডিয়ান ডলার। এই যে এটা হচ্ছে বিফ টিক্কা। সবাই খাবেন? পড়ে যায়। এই পেপসির ক্যানটা দেখলাম অনেক টেস্টি, মানে এতটাই ঝাঁজ। দেখো আস্তা বাদাম, আস্তা বাঁধাকপি, মানে লেটুস পাতা ধরনের আস্তা আস্তা। আমিও কাঁচা খেয়ে ফেললাম। আমার কাছে নানটাই ভাল লাগতেছে, মানে আফগানি দোকানে রেস্টুরেন্টের এই যে নান ফুডটা, এটা কিন্তু অনেক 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 মজা, শক্ত শক্ত এবং মানে একটু কেমন বলবো, মানে নিচের পাটটা অনেকটা পিজা টাইপের
একদম মচমচা। এই দেখেন, আমি মাঝে মাঝে এই আফগান রেস্টুরেন্টে এসে ওদের পুরা ফুডটা না খেয়ে এই নানটা শুধু খাই বসে বসে। আমার কাছে ভালো লাগে। আমার কাছে এই ধরনের ফুডগুলি ভালো লাগে, মানে নিচে স্পাইসি, একেবারে কি বলবো, নিচটা একটু মচমচা পিজার মতো। এই ধরনের ফুডগুলি আমার ফেভারিট। আসলে এক একজনের চয়েস এক এক ধরনের, তাই না? কেউ নরম পছন্দ করে, কেউ শক্ত পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে, কেউ আবার একদম ঝাল খেতেই পারে না, কেউ টক খুব। যেমন ছোটবেলায় আমি প্রচুর প্রচুর হ্যাপি টক খেতাম, মানে তেঁতুল, স্কুল থেকে মানে এসে এত তেঁতুল জলপাই যত পাইতাম মরিচ দিয়ে মেখে। বাট এখন তো আর অতটা ভালো লাগে না, আর সেরকম খাইও না। তবে হ্যাঁ, শরীর ভালো রাখার জন্য একটু টক ফল দরকার, সেজন্য হয়তো আমলকি বা এসব ধরনের জিনিসগুলি খাই। বাট ওই ছোটোবেলার মতো টক আর খেতে পারি না, এই আর কি। মনে হচ্ছে যে আমি বাংলাদেশের কোনো রেস্টুরেন্টে আছি, অথচ কত দূরে, লং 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 অনেক কতশো হাজার মাইল দূরে আছে, তাই না? আমার বাঙালি ফ্রেন্ডসদের থেকে, আমার রিলেটিভস থেকে, এবং আমার ফ্রেন্ড সার্কেল থেকে, আমার ফ্যামিলি থেকে অনেক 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 দূরে আমি অবস্থান করছি এখন এই মুহূর্তে। Okay, viewers, I invite you to watch my next vlog. Now I am from Canada. Thank you. Bye bye. Take care.